কত নিয়ে শাল যায় বিক্রি আমাদের করে কাছে। বুদ্ধি হয়েছে, আমি বুদ্ধি হয়েছে, শিক্ষা হয়েছে। তুমি বলো কত দিবে? তো আমি এখন হোটেল থেকে বেরোচ্ছি। এখানকার লাইটটা অফ করে দিই, ঠিক আছে? একটু রেসপন্সিবল আছি আমি, কারণ অন্যের হোটেল তো কী হয়েছে ভাই, ইলেকট্রিক বিল তো আসবে না হোটেলের। তো আমি লাইটটা সমস্ত কিছু অফ করে দিলাম। তো এই হোটেলে আমি স্টে করলাম, আর এখান থেকেই আমি একটু দার্জিলিং শহরটাকে ভ্রমণ করি, তো দার্জিলিং শহরটাকে একটু ঘুরে দেখি, ঠিক আছে? আর পাহাড় আসার যে স্বপ্নটা, দার্জিলিং যে আমার স্বপ্নের শহর, এই স্বপ্নের শহর আসার স্বপ্নটা আমার সত্যি হয়ে গেল আজকে। তো একটা স্বপ্ন তো সত্যি হলো, আর একটা স্বপ্ন কালকে বাকি আছে, যেটা হচ্ছে টাইগার হিল। তো কাল ভোরে 4টার সময় আমাকে বেরোতে হবে টাইগার হিলে। আর নিচে অনেক নিচে আরও যেতে হবে আমাকে। আমি যাচ্ছি এখানকার যে দার্জিলিং স্টেশন, টয় ট্রেনের যে স্টেশন, সেই স্টেশনে যাচ্ছি। তো এভাবে দার্জিলিং শহরে ঘুরতে পারবো স্বপ্নেও ভাবতে পারিনি। তো আমার স্বপ্নের শহরে যে হেঁটে বেড়াচ্ছি, এটা আমার একটা স্বপ্ন, সেটা আজকে বাস্তব হলো। খুব খুশি। আর ছোটোবেলা থেকে একটা স্বপ্ন যে দার্জিলিং শহরে আমি যাবো, দার্জিলিং ঘুরবো, ঠিক আছে? সেটা আজকে পূর্ণ। দার্জিলিংয়ের এই পথে হেঁটে বেড়াচ্ছি। পুলিশ দার্জিলিংয়ের টয় ট্রেনের যে তোমার স্টেশন, সে স্টেশনে খুঁজে পাচ্ছি না, কাউকে জিজ্ঞাসা করতে হবে। টয় ট্রেন স্টেশন কাহা করে? তো ট্রাফিকের নিচে, এই রাস্তা নিচে উপর রাস্তা। আচ্ছা, জিজ্ঞাসা করে আমাকে যেতে হচ্ছে, হ্যাঁ, কারণ অজানা, ফার্স্ট টাইম, আমাকে তো জিজ্ঞাসা করতেই হবে। গুগল ম্যাপের তো মানে সাহারা নেওয়া যাবে না, কারণ ভুলভাল পথ দেখিয়ে দেবে। তো আমি জানি তো লোককে জিজ্ঞাসা করাটাই বেটার। সাধারণত আমি ওয়াক করি, বেশিরভাগ ট্রাভেলিং ব্লগ আমি লোককে জিজ্ঞাসা করেই করি, কারণ অনেক হেল্পফুল। এখন টয় ট্রেন স্টেশন কাজ করে, টয় ট্রেন স্টেশন, থ্যাংক ইউ। তো জিজ্ঞাসা করে যেতে হচ্ছে। আর এখানে প্রচুর ট্রাফিক, প্রচুর জ্যাম, ঠিক আছে? জ্যামের জন্যই আর কি মানে চলাফেরা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি দেখে শুনেই যাবো, কারণ এখানে একবার গাড়ি লাগিয়ে দিলে একদম কাজ শেষ। তো সাবধানে চলাফেরা করতে হয়। দার্জিলিংয়ে এটা ব্যস্ততম একটা রাস্তা, এটা দার্জিলিংয়ের বিজি রোড। তো আমি যাচ্ছি দার্জিলিংয়ে সেই একদম মানে টয় ট্রেনের স্টেশন, যেখান থেকে ফাইনাল ডেস্টিনেশন হয়, সেই তোমার শিলিগুড়ি টু দার্জিলিং যে মেল টয় ট্রেন, এখানেই থামে। সেটা আমি পৌঁছে গেছি ফাইনালি। এই যে খুব কাছাকাছি, ঠিক আছে? তো আমাকে দেখে হাই হ্যালো করলে ভালো লাগছে, কারণ ওরাও খুব পছন্দ করে যারা ট্রাভেলিং ব্লগ করে, ব্লগ বানায়, ঠিক আছে? আর অনেকটাই খাটি, ঠিক আছে? প্রচুর খাটি। আর যারা ট্রাভেলিং ব্লগ বানায় বা ব্লগ করে, তারা তো মানে প্রচুর খাটবে, এভাবেই খাটতে হয়। তো ফাইনালি পৌঁছে গেলাম। মেবি এটাই হবে তোমার দার্জিলিং টয় ট্রেনের যে স্টেশন। যাই আরও ভিতরে, তো ভালো করে দেখাতে পারবো। তো পিঠটা অনেকটা খালি লাগছে, কারণ একটা মানে মোটা ব্যাগ নিয়ে এতক্ষণ ঘুরে বেড়াচ্ছি। তো হোটেলে রাখলাম, এখন পিঠটা অনেকটা, শরীরটা অনেকটা ফ্রেশ লাগছে, ফ্রেশ। তো হ্যাঁ, পৌঁছে গেছি। তো ফাইনালি পৌঁছে গেলাম দার্জিলিং টয় ট্রেন স্টেশন। এটা হচ্ছে স্টেশন এরিয়া, আর খুব সুন্দর জায়গা, খুব সুন্দর অনুভূতি। আর এখানে যে আসার একটা মজা
সত্যি মানে না আসলে হয়তো বুঝতে পারবে না, আমি এসে বুঝলাম না খুবই ভালো, প্রচুর মানে এখানকার লোক অনেকটা হেল্পফুল। এ কারণে হেল্পফুল যে তুমি যদি কাউকে জিজ্ঞাসা করো না যে তোমাকে কিন্তু হাতে ধরে দেখিয়ে দেয়, তো আমাকে দেখিয়ে দিল। আবার কিছু কিছু খারাপ লোকও আছে ভুল রাস্তা দেখিয়ে দেয়। ये बड़ी अच्छी बात कही आप। এই যে দার্জিলিংয়ের টয় ট্রেন রেলওয়ে স্টেশন, টয় ট্রেন এখানে দাঁড়িয়ে আছে আর স্টেশন সোজা। তো দেখতে পাচ্ছ দার্জিলিং রেলওয়ে স্টেশন, টয় ট্রেনের রেলওয়ে স্টেশন, টয় ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। আর এখানকার যে পরিবেশ একদম মানে সুস্থ পরিবেশ এবং নিরিবিলি, তার সাথে মানুষের ব্যবহার সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে সুন্দর, ওয়াসাম প্লেস, অ্যামেজিং ভিউ এখান থেকে আসছে। আমি কাছে যাচ্ছি, কাছে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এত গাড়ি চলাচল করছে, আমি এইটুক যেতে পারছি না, এইটুক থেকে এইটুক যাবো, যেতে পারছি না। ওখানে লেখা আছে আই লাভ দার্জিলিং। তো রাস্তা পার হওয়ার জন্য মনে হয় আমাকে দৌড়াতে হবে, যেরকম করে কলকাতায় আমি দৌড়াই সেরকম করে দৌড়ানো শুরু করলাম, কারণ অ্যাক্সিডেন্ট ঘটানোটা ঠিক না। এক্সকিউজ মি, দার্জিলিং রেলওয়ে স্টেশন। আর এখান থেকে যে দার্জিলিংয়ের পুরো ভিউ, ওয়াও, ওয়াসাম জায়গা, দারুণ সুন্দর ভিউ, দারুণ সুন্দর। আমি এই দার্জিলিংয়ের যে স্টেশনের ভিতরটাই যাচ্ছি, ভিতরটা গিয়ে আপনাদের দেখাচ্ছি পরিবেশটা কত সুন্দর। পরিবেশ এখানে খুব সুন্দর, বিউটিফুল যাকে বলা হয়। দার্জিলিং ইজ দ্য বিউটি, নর্থ বেঙ্গলের একদম একটা স্বর্গ বলা যায় আমাদের। আর যেমন ভারতবর্ষের হচ্ছে ভূস্বর্গ তোমার কাশ্মীর, সেরকম আমাদের পশ্চিমবঙ্গের ভূস্বর্গ বলতে গেলে আমাদের দার্জিলিং, মিরিক এইসব জায়গা। তো দার্জিলিংয়ের ফেমাস স্টেশন, রেলওয়ে স্টেশন, মানে সরি টয় ট্রেন স্টেশন। তো টয় ট্রেন স্টেশনে আমি অনেক, এখানে পর্যটকরা ঘুরতে আসে, পর্যটকরা ছবি তুলছে, ভিউ দেখছে। আর ফার্স্ট টাইম আসলাম, অভিজ্ঞতা একদম আমার মানে মানে এই জায়গা থেকে আমাকে ভিডিও অফ করতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, ঠিক আছে? আর এখান থেকে পুরো দার্জিলিং শহরটাকে দেখা যায় পুরোটা। আর ভিউ দেখো, আমি কালকে দেখাবো সানরাইজ টাইগার হিলে, যেটা এখন এই ওখানে সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা হচ্ছে। তো এই যে দেখো ভিউ, সূর্য ঠিক ওই পারটায় আছে, কালো মেঘের ওই পারটায়। তো দার্জিলিং পুরো টয় ট্রেনের যে স্টেশন, সেই স্টেশনে প্রেজেন্ট আমরা সবাই। মানে এই যে দার্জিলিংয়ের এই যে সুখ, এই সুখ থেকে সবাই বঞ্চিত। আমরা যদি না আসি দার্জিলিংয়ে, তা এই সুখ আমরা পাবোই না। দার্জিলিং টয় ট্রেনের একদম খুব কাছে দার্জিলিং টয় ট্রেন। তো এই স্টেশন, এখান থেকেই তোমার টয় ট্রেন ছাড়ে, এটাই ফাইনাল ডেস্টিনেশন দার্জিলিংয়ের টয় ট্রেনের। আর ওখানে ইঞ্জিনগুলো রাখা আছে ওইদিকে। সত্যি মানে পর্যটকদের জন্য একদম ভালো জায়গা, অসম প্লেস, যেটা আমি এসে অনুভব করছি। এতদিন আমি বঞ্চিত অবস্থায় ছিলাম যে সত্যি দার্জিলিং এরকম সুখ আছে, আমি কখনো ভাবতে পারিনি যে দার্জিলিং এরকম সুখ আছে। তো সেই সুখ আমি নিতে চলে এসেছি দার্জিলিং শহরে। এদিকে মাউন্টেন ভিউ, এইদিকে দার্জিলিং টয় ট্রেন, সমস্ত একসঙ্গে মিলিয়ে একদম মানে স্বর্গ। তো টয় ট্রেন এখানে ছেড়ে দিয়েছে, আমি কাছে যাচ্ছি, কাছে গিয়ে যাচ্ছি। তো এখান থেকে টয় ট্রেন ঠিক একটা মিডিলে ছাড়ে, স্টেশনের মাঝখানে ছাড়ে। হ্যাঁ, স্টেশন তো টয় ট্রেনের এখনো অভিজ্ঞতা নেই। আমি কালকে এখান থেকে স্টে করছি রাত অবধি। তো কালকে আমার প্ল্যান আছে যে টয় ট্রেনে উঠবো, দেখি কালকে দিনটা আসুক আর টাইগার হিলটাকে যাই তারপরে। তো এখান থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আমি এখানে অনেক আড্ডাবাজি করলাম। হ্যাঁ, অনেক এই তোমার এই স্টেশনের সাথে একটু সম্পর্ক তৈরি করলাম, ভালোবাসার সম্পর্ক।
ঠিক আছে, একটা সুন্দর জায়গা। তো এখানে কী কী দেখতে হবে, একটু ফেমাস দোকান, এসব একটু পপুলার জায়গা আছে তো। আর এখানকার পপুলার কী আছে দেখি, আর কিছু মানে ভালো লাগলে নেব। এখানে লেখা আছে আই লাভ দার্জিলিং, মানে কোটওয়ার্ডে লেখা আছে DHR। তো এখানে এসে অনেকে ছবি তোলে। আর এখানেই এই যে ভিউটা, অসাম ভিউ স্টেশন। তো ফাইনালি আমি দার্জিলিং এই স্টেশন থেকে আমি এখান থেকে চলে যাচ্ছি, এখন হোটেলে যাব, রুমে যাব এখন। তো এখান থেকে আমি এখন চলে যাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নেক্সট ভিডিওর জন্য প্রচুর পরিমাণে শেয়ার আছে, আর নেক্সট ভিডিও আসছে, কালকেই আসছে। আর টাইগার হিলের সানরাইজ ভিউ সেটা আমি দেখাবো, ঠিক আছে, নেক্সট ব্লগে দেখাবো। তো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর কেউ নেই এখানে, একটা ছবি তোলার ইচ্ছা ছিল, কিন্তু একাই ব্লগ করলে এরকমই হয়, তো কেউ থাকে না। আর কাকে বলবো এখানে। ঠিক আছে, চেষ্টা করছি এখানে ছবি তোলার জন্য। তো তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, এখানকার যা পরিবেশ, এখানকার ভিউ, এখানকার যে তোমার যা আছে ইনফরমেশন সব কিছু বলে দিয়েছি, ঠিক আছে। এই টয় ট্রেনটা মেবি এটা মনে হয় হোটেল, এখানে সব কিছু হোটেলেই। এখানে মনে হয় ফাস্টফুডের দোকান আছে ভিতরে। তো এটা হচ্ছে হোটেল একটা, মানে টয় ট্রেনের ভিতরে হোটেল, ফাস্টফুডের দোকান মনে হয় আছে। তো যাই হোক, এখানে কস্টলি হবে, তো এখানে না যাওয়াটাই বেটার। এখান থেকে আর ভিউটা আরও সুন্দর আসছে, এদিকে খুব সুন্দর। তো ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট আমাকে অনুপ্রেরণার জায়গায় ভিডিও করতে। তো আরও অন্যান্য ব্লগ আসতে বাকি আছে। তো কালকে টাইগার হিলের ব্লগটা তো আসছেই, সেটার জন্য আলাদা একটা ব্লগ। তো পাশে থাকো, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলে জুড়ে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, শেয়ার করো, কমেন্ট করো, আর আমাকে জানাও, ঠিক আছে, যাতে আমি ভিডিও করতে আগ্রহী হই বেশি করে। তোমাদের একটা সত্যি কথা বলবো, যে এই ব্লগের চক্করে না, মানে এখানকার যে মানে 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 নিজেকে উপভোগ করার মতো যে মুহূর্তটা, সেটা আমরা পাই না। মানে অনেকে ছবি তুলতে পারে না, আমি তো ছবি তুলতে পারি না, মানে ব্লগ করি আর সমস্ত কিছু মানে ইনফরমেশন দেই, ঠিক আছে, মানে ভিডিওতে জাস্ট সব কিছু মানে তুলে ধরি, মানে নিজে একটু মানে ফিলিংস নেওয়া, ছবি তোলা, সে যে মুহূর্তগুলো হয় না, ঠিক আছে। তো তোমরা আমার পাশে থাকো, আর ভিডিওটাকে শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো প্লিজ। আমার অন্ততপক্ষে মানে আগের চ্যানেলটা আমার খুব মানে নিজের ভুলের জন্য একটু কপিরাইট স্ট্রাইক পড়ে গেছে ভুলবশত, সেটা তো এখন বন্ধ হয়ে গেছে। তো এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর হ্যাঁ, আর নেক্সট ব্লগগুলো আসছে পরপর, সিরিজ অনুযায়ী আসবে, ঠিক আছে। তো আমি বর্তমানে মানে বাইরে ঘুরে বেড়াচ্ছি আমি, ঠিক আছে, তোমাদের জন্য। তো লাইফটাকে আমি পুরো একদম ব্লগে ভাসিয়ে দিলাম, ঠিক আছে। মানে এই যে কন্টিনিউ না 2 মাস ধরে অন্তত খাচ্ছি, মানে আমি বাড়ি যাচ্ছি না, আর কন্টিনিউ মানে একবেলা করে মানে খাবার খাচ্ছি, মানে কোনো জায়গায় মানে ঠিকঠাক খাবার পাচ্ছি না, এরকম ব্যাপার। আর ঠিক আছে, ভালো থেকো তাহলে। তো আজকে এই তোমার এই দার্জিলিংয়ের মেন এই যে ব্লগটা এখানেই শেষ। টাইগার হিলের ব্লগটা সেটা মানে এক্সট্রাভাবে আসবে, আলাদা মানে মানে পার্টিকুলার একটা মানে একটাই ব্লগ হবে টাইগার হিলের ব্লগটা। আর এখানে দার্জিলিংয়ের এই ব্লগটা এখানেই শেষ, পাশে থাকো, ঠিক আছে। আর আমার চ্যানেল স্টে করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর টাটা। তুমি তো ধর্ম সংকটে পড়ে যাচ্ছি, তো আমিও পড়ে যাচ্ছি, তুমিও পড়ে যাচ্ছ, নেবো কি না বলো, এখন কি করা যাবে আর? ঠিক করে বলো একটা ঠিক